নমস্কার। আপনার সন্তানকে কি ঘন ঘন কাশির সিরাপ খাওয়াতে হয়? সর্দি কাশি হলেই কি চিকিৎসকের পরামর্শ ছাড়াই দোকান থেকে সিরাপ কিনে আনেন? যদি উত্তর হ্যাঁ হয়, তবে আজকের এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত জরুরি। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সাম্প্রতিককালে ভারতের বিভিন্ন রাজ্যে শিশুদের কাশির সিরাপ খেয়ে অসুস্থ হয়ে পড়া বা মৃত্যুর মতো মর্মান্তিক ঘটনা সামনে এসেছে। কিন্তু কেন এমন হচ্ছে? শিশুদের ওপর এই কাশির সিরাপের প্রভাব কি? আর রাজ্য সরকারগুলি কি পদক্ষেপ নিচ্ছে? চলুন জেনে নেওয়া যাক। And at the top of this hour, we're getting some breaking news. Centre takes note of cough syrup deaths. As per sources, Union Health Secretary to hold key meeting today. শিশুদের জন্য ক্ষতিকর কাশির সিরাপগুলিতে মূলত কিছু বিষাক্ত রাসায়নিকের উপস্থিতি পাওয়া যায়, যেমন ডাই এথিলিন গ্লাইকল বা ডিইজি এবং ইথিলিন গ্লাইকল বা ইজি। এগুলি সাধারণভাবে ব্যবহৃত হয় না, কিন্তু কিছু প্রস্তুতকারক ভেজাল হিসেবে বা সস্তা দ্রাবক হিসেবে ব্যবহার করে। ডিইজি এবং ইজি আসলে কি, কেন এগুলি এত বিপজ্জনক এবং কিভাবে এগুলি ওষুধে পরিণত হয়? ডিইজি এবং ইজি হল শিল্প রাসায়নিক, যা সাধারণত ব্রেক ফ্লুইড, অ্যান্টিফ্রিজ, রং, প্লাস্টিক এবং কিছু গৃহস্থালির জিনিসপত্র তৈরিতে ব্যবহৃত হয়। এগুলি সস্তা এবং বর্ণহীন তরল, যা কখনো কখনো ভুলবশত বা অবৈধভাবে ওষুধে প্রোপিলিন গ্লাইকল নামক একটি নিরাপদ পদার্থের বিকল্প হিসেবে ব্যবহার করা যেতে পারে। প্রোপিলিন গ্লাইকল হল একটি দ্রাবক, যা ওষুধকে তরল আকারে দ্রবীভূত করতে সাহায্য করে। সমস্যা হল, প্রোপিলিন গ্লাইকল নিয়ন্ত্রিত পরিমাণে নিরাপদ হলেও ডিইজি এবং ইজি মানুষের জন্য অত্যন্ত বিষাক্ত। অল্প পরিমাণেও সেবন করলে এই রাসায়নিকগুলি মারাত্মক বিষক্রিয়ার কারণ হতে পারে। ডিইজি এবং ইজি উভয়ই কিডনি, লিভার এবং স্নায়ুতন্ত্রের ক্ষতি করতে পারে। শিশুরা বিশেষভাবে ঝুঁকিপূর্ণ, কারণ তাদের অঙ্গগুলি এখনও বিকাশমান থাকে এবং তাদের শরীরের ওজন কম থাকে, যার অর্থ হল একটি সামান্য ডোজও মারাত্মক হতে পারে। এই রাসায়নিকগুলির বিষক্রিয়ার লক্ষণগুলি সাধারণত বমি বমি ভাব, বমি এবং পেটে ব্যথা দিয়ে শুরু হয়। সময়মতো চিকিৎসা না করালে এটি দ্রুত কিডনি বিকল, খিঁচুনি এবং এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। সম্প্রতি মধ্যপ্রদেশ এবং রাজস্থানে শিশু মৃত্যু ঘটনার পর কাশির সিরাপ তাদের শিশুদের জন্য নিরাপদ কিনা তা নিয়ে অনেক অভিভাবকই চিন্তিত। राजस्थान मध्य प्रदेश में अचानक से हो रही बच्चों की मौतों ने एक तरीके से सरकार और पूरे सिस्टम पर सवाल खड़ा किया है। सवाल इस बात का कि आखिरकार क्यों हो रही हैं मौतें और उसके लिए जिम्मेवार कौन? কাশির সিরাপের একটি সাধারণ উপাদান ডেক্সট্রোমেথোরফ্যান হাইড্রোব্রোমাইড প্রাপ্তবয়স্কদের জন্য হিসেবে দেওয়া হলে এটি সাধারণত নিরাপদ এবং কার্যকর। তবে ডক্টরের রেকমেন্ডেশন না মেনে নেওয়া হলে ডেক্সট্রোমেথোরফ্যান হাইড্রোব্রোমাইড ঝুঁকি তৈরি করতে পারে, বিশেষ করে শিশুদের মধ্যে। শিশুরা এমনকি সামান্য মাত্রায় ওষুধের মাত্রা বা দূষণকারী পদার্থের জন্য বেশি ঝুঁকিপূর্ণ, কারণ তারা ডেভেলপমেন্টের পর্যায়ে রয়েছে এবং তাদের অর্গানসগুলি এখনও ম্যাচিওর্ড হয়নি। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক 2 বছরের কমবয়সী শিশুদের সর্দি কাশির ওষুধ প্রেসক্রাইব করতে বা দিতে নিষেধ করেছে। এমনকি 4 বছরের কমবয়সী শিশুর ক্ষেত্রেও চিকিৎসকের পরামর্শ ছাড়া কাফ সিরাপ না দেবার পরামর্শ দেওয়া হয়েছে। শিশুদের অসুস্থতা ও মৃত্যুর ঘটনায় নড়ে বসেছে রাজ্য এবং কেন্দ্রীয় সরকার। সাম্প্রতিক ঘটনার পর তামিলনাড়ু সরকার একটি নির্দিষ্ট কাশির সিরাপ, যেমন কোল্ড রিফ এর বিক্রি নিষিদ্ধ ঘোষণা করেছে এবং বাজার থেকে তা তুলে নেওয়ার নির্দেশ দিয়েছে। রাজস্থান ও মধ্যপ্রদেশ এই 2 রাজ্যে একাধিক শিশু মৃত্যুর ঘটনা সামনে আসার পর রাজ্য সরকারগুলি নির্দিষ্ট ব্যাচের কাশির সিরাপ বিতরণ এবং বিক্রির ওপর নিষেধাজ্ঞা জারি করেছে। কেন্দ্রীয় সংস্থা ন্যাশনাল সেন্টার ফর ডিজিজ কন্ট্রোল বা এনসিডিসি এই রাজ্যগুলিতে ওষুধ এবং জলের নমুনা সংগ্রহ করে তদন্ত শুরু করেছে। অনেক রাজ্যেই বিতর্কিত কাশির সিরাপগুলির নমুনা সরকারি পরীক্ষাগারে পাঠানো হয়েছে এবং রিপোর্ট না আসা পর্যন্ত সংশ্লিষ্ট কোম্পানিকে উৎপাদন কার্যক্রম বন্ধ রাখতে দেওয়া হয়েছে। মনে রাখবেন, আপনার সন্তানের স্বাস্থ্য আপনার হাতে। শিশুদের ক্ষেত্রে কাশির সিরাপ ব্যবহারের আগে অবশ্যই একজন শিশু বিশেষজ্ঞের পরামর্শ নিন। অনেক সময় সাধারণ সর্দি কাশি ঘরোয়া পদ্ধতি বা প্যারাসিটামলের মতন সাধারণ ওষুধেই সেরে যায়। যদি ওষুধ নিতেই হয়, তবে প্রস্তুতকারক সংস্থার নাম এবং উৎপাদন তারিখের মতো বিষয়গুলি অবশ্যই খতিয়ে দেখুন। আসুন আমরা সকলে সচেতন হই এবং আমাদের সন্তানদের সুস্থ শৈশব নিশ্চিত করি। ধন্যবাদ।